ওয়েলকাম টু ইশিতাস লিটল ওয়ার্ল্ড। আজ রান্না করব ভেজ মাঞ্চুরিয়ান বা ক্যাবেজ মাঞ্চুরিয়ান। খুব সহজে এই রান্নাটি আমি কিভাবে করছি চলুন দেখে নেওয়া যাক। 1 কাপ মিহি করে কুচনো বাঁধাকপি নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব 1/2 কাপ মিহি করে কুচনো গাজর। এরপর নিচ্ছি মিহি করে কুচনো 2 চামচ মতো পেঁয়াজ। এরপর আমি কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করছি। লবণ দিচ্ছি স্বাদ মতো। ব্ল্যাক পেপার পাউডার দিচ্ছি খুব সামান্য। ময়দা দিচ্ছি 4 চামচ। এরপর কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 টেবিল চামচ। এরপর সবকিছু ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এরপর এই ডোটাকে 10 মিনিটের জন্য সেট হতে দেব। এখানে আমি 1 কাপ পরিমাণ রেড বেল পেপার, গ্রিন ক্যাপসিকাম, ইয়েলো বেল পেপার আর হোয়াইট স্প্রিংঅনিয়ন ছোট ছোট করে কেটে নিয়েছি। 10 মিনিট পর আমার ডোটা এখন অনেকটা রেডি হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোট ছোট মাঞ্চুরিয়ানের জন্য বল তৈরি করে নেব। কড়াইতে এবার বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাঞ্চুরিয়ান বলগুলো ভালো করে ভেজে নেব। বলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা কিচেন টিস্যুতে তুলে নিচ্ছি। এরপর ফ্রাই প্যানে আমি আগের তেলটা 1/2 কাপ মতো দিয়ে দিচ্ছি। এবার 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন রসুনটা 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার স্প্রিং অনিয়ন আর সমস্ত বেল পেপারগুলি দিয়ে দিচ্ছি। এরপর সবকিছু 2-3 মিনিট মতো ভালো করে ভেজে নিচ্ছি। সয়া সস অ্যাড করছি 3 টেবিল চামচ। এরপর সুইট চিলি সস অ্যাড করছি 4 চামচ মতো। টমেটো কেচাপ অ্যাড করছি 2 চামচ মতো।
সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিচ্ছি আন্দাজ মতো। চিনি দিচ্ছি 2 চামচ। এক গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করে মাঞ্চুরিয়ান বলসগুলো দিয়ে দিচ্ছি। এরপর স্প্রিং অনিয়নগুলো দিয়ে দিচ্ছি। এবার আরও 5-6 মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট রান্না করা হয়ে গেছে। এখন আমার গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে এবং আমার ভেজ মাঞ্চুরিয়ান গ্রেভি তৈরি। গরম গরম ব্রাউন রাইসের সাথে ভেজ মাঞ্চুরিয়ান সার্ভ। আমার এই রান্নাটা কেমন লাগলো সেটা জানাবেন, আর রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।